হ্যালো ফ্রেন্ডস, আজকে একটু অন্যরকম খাবার নিয়ে চলে এলাম। আজকে দুপুরের খাবার যেখানে ছিল ভেজিটেবল পোলাও। এটা আমাদের সকলেরই প্রিয় নিরামিষভাবে তৈরি ভেজিটেবল পোলাও। আর তার সঙ্গে ছিল চিকেন কষা। এটা খুব কম তেল মশলা দিয়ে ঘরোয়াভাবে তৈরি। আলু ছিল, খুব ভালো হয়েছিল খেতে। আর তার সঙ্গে ছিল স্যালাড হিসেবে পেঁয়াজ। আমি শসাটা খুব কম খাই, তো সেই জন্য। আর ছিল আমের চাটনি। এটা কাঁচা আম দিয়ে তৈরি। তোমরা আরও কী কী ভিডিও দেখতে ইচ্ছুক আমাকে জানিও। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো যেহেতু আমি নতুন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিও।